আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। তো গাইস, আপনাদের সামনে হাজির হলাম এই কারণে যে দুই একদিনের মধ্যেই বিভিন্ন কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে। এই জন্য যারা কুরবানি উপলক্ষে গাড়ি কিনতে চাচ্ছেন, ইমার্জেন্সিভাবে বায়নাপত্র আজকালে দিয়ে রাখেন। তাছাড়া কিন্তু কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে। আর যদি যারা এসে নিয়ে যাবেন তাদের জন্য কোনো সমস্যা নেই। আর যারা আসবেন না কিন্তু বাইক কিনবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছানোর দায়িত্ব যদি আমাদের দিয়ে দেন, তাহলে আজকের মধ্যেই বা কালকের মধ্যেই আপনারা বায়নাপত্র দিয়ে ফেলান, আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দিব, ঠিক আছে? আর সুযোগ সুবিধা কিন্তু তিনটেই পাওয়া যাচ্ছে। কুরিয়ার সার্ভিস ফ্রি, তারপরে নাম চেঞ্জ ফ্রি, এবং মূল্য ছাড়ও কিন্তু কিছু কিছু গাড়ি দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, আংশিকভাবে, সম্পূর্ণ তো হবে না, আংশিকভাবে। তারপরেও বিস্তারিত আপনারা ফোনের মাধ্যমে জানতে পারবেন কোন বাইক কেমন অবস্থাটা হয় আছে, ঠিক আছে? তো যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। টিভিএস রেডিওন, যারা শোরুম থেকে বাইক ওঠাতে চাচ্ছেন যে আমি নতুন টিভিএস শোরুম থেকে বাইক কিনবো ঈদ উপলক্ষে, তাহলে এই বাইকটা নিতে পারেন। এই বাইকটির এবং শোরুমের টিভিএসের রাইডার বাইকের মধ্যে কোনো তফাৎ নেই নতুনের দিক দিয়ে। পুরা বডি কিন্তু একদম ফুল ফ্রেশ এবং অল্প চলা 2022-এর গাড়ি। ব্যাগ রাখার একটা দামি হুক লাগিয়ে দেওয়া আছে। এরপরে প্রতিটা অংশ একদম নিখুঁত। সিগন্যাল লাইট পিছনে, এর সব কিছু নিখুঁত, দেখার কিছুই নেই। ওয়ান্টে সারা বাংলাদেশে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন সহজভাবেই। কারণ এই বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা মালিকানা চেঞ্জ করে দিব। পিছনের টায়ার থেকে নিয়ে সামনের টায়ার পর্যন্ত একদম নতুন, মানে শোরুমের কোনো অংশ কম নেই টায়ার। এই যে রং এখন পর্যন্ত ওঠে নাই, ঠিক আছে? এই সাইডগুলো দেখুন, সাইলেন্সার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত পরিমাণ। এবং কালো কালার টিভিএস রেডিওন, খুবই সুন্দর বাইক। সামনে অংশটাও দেখাইতেছি, ঠিক এরকম লাগবে, দেখুন ফুল ফ্রেশ। সামনের টায়ারটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, মানে গাড়িটা চলছে কম, যার কারণে পিছনের টায়ার এবং সামনের টায়ার দুইটাই নতুনের মতো আছে। এবং দুইটি চাবি সহ কিন্তু আছে, দুইটি চাবি, ইনটেক চাবি। বাইকটি চলা 1533 কিলো, একদম নতুন, 22-এর মডেল, 22-এর গাড়িটি শোরুম থেকে ওঠানো হয়েছে। তো বাইকটির দামে আসবো এখন। এই বাইকটির দাম 88,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 88,000 টাকা, ঠিক আছে? একদম শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে যারা নতুন বাইক 22-এর বাইক ব্লু কালার ইগনিটর কিনতে চান, লাল কালার একটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, এখন ব্লু কালার আছে। দেখুন গাড়িটির চেহারাই বলে দিবে গাড়িটির কোয়ালিটি কেমন। প্রতিটা অংশ নিখুঁত, কোনো ধরনের দাগ নাই, স্পট নাই, এবং 2 বছরের জন্য কিন্তু ব্যাংকডাপ করা আছে। রেজিস্ট্রেশন ফি আপনারা ফ্রি পেয়ে যাবেন। আলাদাভাবে 12,000 টাকা দিতে হবে না। যেটা আপনাকে দেওয়া লাগতো রেজিস্ট্রেশন বাবদ, সেটা আর দিতে হবে না, এইটি দিয়েই চলবে, ঠিক আছে? তাহলে এই 12,000 টাকাও আপনার এগিয়ে গেল বা সেফ হয়ে গেল। এরপরে প্রতিটা অংশ দেখুন নিখুঁত, কোনো ধরনের দাগ নাই, স্পট নাই, এবং সাইলেন্সার থেকে নিয়ে প্রতিটা অংশ শোরুম কন্ডিশন আছে। ব্লু কালার, কারণ ব্লু কালার হলো সবচেয়ে বেশি চলে, এই জন্য ব্লু কালার নিয়ে আসা হয়েছে। দেখুন যে কোনো জিক্সার গাড়ি ব্লু কালার বেশি চলে, তারপরে ইগনিটর ব্লু কালার বেশি চলে, কালোটা ভালোই চলে, এটাও চলে বেশি। দেখুন প্রতিটা অংশ কিন্তু দেখানোর চেষ্টা করলাম লুকিং গ্লাস সহ, ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই পাবেন না, ঠিক আছে? ফুল ফ্রেশ। তো ফুল ফ্রেশ বাইক আপনারা কিনবেন, নতুনের মতোই মনে হবে, এবং চালাবেন নতুনের মতোই মনে হবে। এটাই কিন্তু স্বাভাবিক, এটাই বাস্তব, ঠিক আছে? তো বাইকটি এখন দামে আসবে। বাইকটি চলা আগে বলি, দাম বলার আগে, বাইকটি চলা সম্ভবত 2700 কিলো। হ্যাঁ 2700 কিলো, অরিজিনাল চলা, জেনুইন চলা, একদম চলার সাথে
টায়ারের হুবাহু মিল আছে, পুরা বডিও মিল আছে, 100-এ দেখতে পাচ্ছেন। আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি, দেখুন এইরকম লাগবে। তো বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম 1,03,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ। সরি, 8,000 টাকা। এটা আবার ব্যাংক করা আছে, এই জন্য একটু দাম বেশি। 1,08,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ, কোনো দরদাম করার সুযোগ নেই, ঠিক আছে? কারণ 12,000 টাকা আপনাকে সেভ হয়ে যাচ্ছে এবং শোরুম প্রাইস 1,37,000 টাকা, সেখান থেকেও আপনি অনেক টাকা কম পেয়ে যাচ্ছেন এই বাইকটির মধ্যে। এরপর টিভিএস স্টাইগার 2021-এর মডেল, 2021-এর শেষের দিকে গাড়িটি ওঠানো হয়েছে শোরুম থেকে, মানে 22-এর শুরু, 22-এর শুরু, 21-এর শেষ। রিমোট কন্ট্রোল, রিমোট সহ আছে, 2টি চাবি সহ আছে। এই বাইকটি একদম আনটাচ ইঞ্জিন ইনটেক এবং টায়ার কোয়ালিটি একদম 100-তে 100 আছে, ঠিক আছে? রিমোট কন্ট্রোল বাইক যারা কিনতে চান, টিভিএস স্টাইগার, একে একে কিন্তু অনেকগুলো গাড়ি এই টিভিএস স্টাইগার বিক্রি হয়ে গেছে। এই যে রিমোট, 2টি চাবি সহ আছে। বাইকটি চলা 2700 কিলো পার হয়ে গেছে অবশ্য। তো 2700 কিলো চলা এটা ব্যাপার না, এটা নতুনই থেকে যাবে। তো পুরা বডি ফুল ফ্রেশ, শুধু এখানে একটুখানি স্টিকার একটু পরে একটু উঠে গেছে স্টিকার, কিন্তু এটা প্লাস্টিক বা এই বডি ঠিক আছে, বাট স্টিকার একটু চটে গেছে, হয়তো বা কোনো ব্যাগ ট্যাগ রাখছিল। এছাড়া কোনো জায়গায় দাগ নাই, স্পট নাই, ফুল ফ্রেশ, ঠিক আছে? ফুল ফ্রেশ দেখুন। তো এই বাইকটির দাম আসবে অনলি 90,000 টাকা ফিক্সড একদম, অনলি 90,000 টাকা ফিক্সড একদম, কোনো দরদাম করার সুযোগ নেই, ঠিক আছে? এরপরে হিরো হাং 2019-এর মডেল, 18-19-এর মডেল, লাল কালার। যদিও 18-19-এর মডেল, বাট একটা নাটে হাত পরে নেই। আপনার যদি 10 জন লোক থাকে, 10 জন লোকে দেখাবেন এই ইঞ্জিন যদি একটা নাটে হাত পরে থাকে তাহলে পুরো গাড়ি ফ্রি। দেখুন, পুরা গাড়ি ফ্রি দিয়ে দেবে কেউ যদি বলতে পারে যে একটা নাটে হাত পড়ছে। কারণ এত শক্তভাবে বলার কারণ হচ্ছে এই বাইকটি হচ্ছে 18-19-এর মডেল। হয়তো বা অনেকে মন্তব্য করবেন যে বাইকটি এতদিন ইঞ্জিন ইনটেক থাকে কীভাবে, তাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, ঠিক আছে? কম দামের বাইক হলেও ইঞ্জিন ইনটেক এই ব্যাপারে গ্যারান্টি আছে। হাইড্রোলিক অনেক সুন্দর আছে, পুরো বডিটাও অনেক সুন্দর আছে, দেখেন ঠিক এরকম লাগবে, সরাসরি বাস্তবে দেখবেন। এই সাইডে ইঞ্জিনটা দেখুন। আমি আবারও বলতেছি, 100 জনকে দেখাবেন, 100 জনকে, 100 জনই বলতে হবে বাইকটির ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এ ব্যাপারে 100 জনই বলবে, ঠিক আছে? ইঞ্জিন ইনটেক মনে করে বাইকটি বেচা হবে। দেখেন পুরা বাইক কিন্তু দেখাইলাম, সাইলেন্সারও হালকা একটুখানি একটু আছে, ওটা ম্যাচিং করে দিতে পারবো, কারোর সাথে মনে লাগছিল। এছাড়া এটা কিন্তু ডাবেও নয়, গর্তও হয় না, এটা কিন্তু শুধু ঘেঁষা লাগছে, শুধু আগ পড়ছে এতটুকু। তো এটা সিঙ্গেল ডিস্ক নাম্বার ছাড়া, ওয়ান ডে সারা বাংলাদেশে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাইকটি অরিজিনাল চলা হচ্ছে 20,000 প্লাস, কিন্তু মিটার কমে দেওয়া আছে, ঠিক আছে? মিটার কমে দেওয়া আছে, আর 20-22,000 চললে কিন্তু ইঞ্জিন ইনটেক থাকে। আর সাউন্ড কোয়ালিটির শোনাবো আপনাদেরকে, কত সুন্দর সাউন্ড, এবং 2টি চাবি সহ আছে। দেখেন, এই একটা চাবি, এই একটা চাবি, 2টি চাবি সহই আছে। জি, সাউন্ড কোয়ালিটি কিন্তু 100-তে 100 আছে, সাউন্ড কোয়ালিটি 100-তে 100 সাউন্ড কোয়ালিটি আছে, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম 92,000 টাকা ফিক্সড, বাইকটির দাম 92,000 টাকা ফিক্সড, শোরুম কাগজ পরিবর্তন সহ, ঠিক আছে? এরপরে হ্যাঁ, এরপরে দেখেন এক্স ব্লেড, এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড, অনটেস নাম্বার, কালো লাল। বাইকটি ফুল ফ্রেশ, টায়ার কিন্তু একদম নতুনের মতোই দেখতে পাচ্ছেন, এবং পুরো বডিতে কোনো ধরনের সমস্যা নেই, এবং নাম্বার ছাড়া ওয়ান্টেজ। এই সাইডটাও দেখুন একদম নিখুঁত, গ্যালেক্সির দিক দিয়ে কিন্তু 100-100, টাঙ্কিতে কোনো ধরনের প্রবলেম নেই এবং ফুল ফ্রেশ। দেখেন ইঞ্জিনের স্টিকার এখন পর্যন্ত ওঠে নেই, ইঞ্জিনের স্টিকার এখন পর্যন্ত ওঠে নেই, এবং পুরো বাইকটি ফুল ফ্রেশ, কালো লাল, গ্যালেক্সির দিক দিয়ে 100-100 আছে। আবারও একটু দেখুন, ঘুরে ঘুরে দেখাতেছি, দেখুন
এই জিনিসগুলো একদম নিখুঁত। তো গাইস এটা দেখেন কত দামি একটা জিনিস লাগিয়ে দিছে, দুই হ্যান্ডেলে দুই পাশে, অনেক মজা এবং ধরতে কিন্তু অনেক তৃপ্তি আসবে। হালসাব একটা হোন্ডা কোম্পানি আছে, গাড়ি চলে 1499, গাড়িটি চলা দেখতে পাচ্ছেন। 1500 কিলো ধরেন, 2 কিলো যোগ হবে। সামনের টায়ার পিছনের টায়ার একদম নতুন এবং পুরো বডি কিন্তু কোনো দাগ নেই, স্পট নেই, এক্সিডেন্টও হয়নি এই বাইকটি। দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। তো গাইজ বাইকটির দাম আসবে 1,65,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে ডাবল ডিস্ক 2021 মডেল, 2021 গাড়িটি শোরুম থেকে ওঠানো হয়েছে, নাম্বার ছাড়া ওয়ান ড্যাশ বাই বাই শোরুমের। তো এই বাইকটিও একদম নতুনের মতোই আছে দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, কোনো ধরনের দাগ নাই, স্পট নাই, ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। বাইকটির দাম আসবে 1,40,000 টাকা। বাইকটির দাম আসবে 1,40,000 টাকা। এরপরে এই বাইকটি বায়না হয়েই আছে, প্রবাসী এক ব্যক্তি বায়না দিয়েছিলেন, তো উনি একটু পরে নেবে, এই জন্য বিক্রি করা হচ্ছে আর কি। তো বাইকটি ফুল ফ্রেশ, 2020 মডেল, টাঙ্কিতে চুল পরিমাণও কোথাও দাগ নেই, নিখুঁত টাঙ্কি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, মোটা টায়ারের বাইক এটা, ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, নাম্বার ছাড়া ওয়ান ড্যাশ। টাঙ্কিতে এই সাইডেতে কোনো ধরনের দাগ নেই, স্পট নেই, সামনেতেও, দুটি চাবি সহ আছে। তো বাইকটির দাম আসবে 1,35,000 টাকা ফিক্সড। এরপরে 4B ডাবল ডিস্ক, এস কানেক্ট এলইডি লাইট এবং ABS, এটা আবার 2 বছরের জন্য ব্যাংকডাপ করা আছে, 2 বছরের জন্য ব্যাংকডাপ করা আছে। আর পুরা বডিতে কোনো ধরনের দাগ নেই, স্পট নেই দেখতে পাচ্ছেন, লাল কালার, চকচকা এবং শোরুম কন্ডিশন। এই সেই এলইডি লাইট, এস কানেক্ট দেখতে পাচ্ছেন, ABS। চতুর সাইডেও কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, দেখুন এই সেই ABS দেখেন, ফুল ফ্রেশ। বাইকটির দাম আসবে, তার আগে টাঙ্কিটা দেখুন একদম নতুন, ফুল ফ্রেশ, সাইড কভার থেকে নিয়ে পুরো সাইলেন্সারের ডেকোরেশন করাই আছে, আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না, ঠিক আছে। পিছনের টায়ারটাও কিন্তু শোরুম কন্ডিশন দেখুন। তো বাইকটি চলা দেখতেছি, দেখুন তো চলা 2100 পার হয়ে গেছে, গাড়িটি চলা অরিজিনাল চলা, জেনুইন চলা। তো বাইকটির দাম আসবে 1,82,000 টাকা, সাথে কিন্তু ব্যাংকডাপ ফ্রি পেয়ে যাচ্ছেন। 12,000 টাকা জমা দেওয়াই আছে রেজিস্ট্রেশনের জন্য, 12,000 টাকা জমা দেওয়া আছে, সেটা সহ মালিকানা চেঞ্জ সহ দাম আসবে 1,82,000 টাকা, ঠিক আছে। যে বাইকটির দাম 2 লক্ষ ব্যাংক জমা সহ 55,000 টাকা পরে, 2,55,000 টাকার বাইক পেয়ে যাচ্ছেন অনলি 1,82,000 টাকা, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে। এই বাইকটি এই দামে নিতে হবে, ঠিক আছে। দেখেন সব কিছু অলোকে আছে। তো এরপরে দেখাবো হিরো ইগনিটর। এই বাইকটি আজকেই পাঠিয়ে দেওয়া হবে। তো বাইকটি যেহেতু বিক্রি হয়ে গেছে, এই ব্যাপারে আর কোনো কথা বলবো না, বাইকটি অনেক সুন্দর। দেখেন নিখুঁত পরিমাণে ছিল, বাইকটা আজকেই পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। চলা ছিল ওইটাই 2700 কিলো চলা ছিল, দুটি চাবি সহ আছে, আইবি সিস্টেম। তো বাইকটি আসলে ফুল ফ্রেশ, যিনি নিয়েছেন আসলে অনেক ভাগ্যবান। দেখেন টায়ার থেকে নিয়ে সব কিছুই একদম নতুনের মতোই আছে। ঠিক আছে, তো বাইকটা আজকে ইনশাল্লাহ পাঠিয়ে দেব যিনি নিয়েছেন।
তার কাছে, ঠিক আছে। এরপরে টিভি স্ট্রাইকার, এই বাইকটিও বিক্রি হয়ে গেছে, বাইনা দিয়েছেন আমাদের সেই অঞ্জলি এক ভাই। আজকে আগামীকাল এসে নিয়ে যাবেন, বা আজকে নিয়ে আসবেন, আজকে আসবেন আর কি। বিক্রি হয়ে গেছে 25টা। দেখেন 2020-এর মডেল, 2020-এর মডেল, একদম ফুল ফ্রেশ, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। সারা বাংলাদেশে যে কোনো বিএটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, ট্যাবিট পর্যন্ত খোলা পড়ে নেই। সিবিএস ব্রেক, হাত ব্রেক আর পা দিয়ে ধরলে সামনে পেছনে দুইটাই একসাথে হবে, ফুল ফ্রেশ। দেখেন গ্যালাসের দিক দিয়ে একশোই আছে, এবং চলা দেখুন 2000 প্লাস চলা, বাইকটি চলা 2000 প্লাস। তো বাইকটি একদম নতুনের মতোই আছে, আপনারা বাইকটা নিতে পারেন। এই দিক থেকে দেখেন পিছনের অংশটাও একদম নিখুঁত, অল সাইডটাও নিখুঁত, কিন্তু ফুল ফ্রেশ। তো বাইকটির দাম আসবে 1,15,000 টাকা। দেখো এই সাইডগুলো একদম নিখুঁত। আমি বারবার বলতেছি যে টিপটপ মানুষ যারা আছেন তারা কিন্তু একদম টিপটপ করে চালায়। তো বাইকটির দাম আসবে 1,15,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে টিভিএস রাইডার 22-এর মডেল, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। সারা বাংলাদেশে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং যার কাছে গাড়ি বিক্রি করবো তার নামে মালামালাকিনা চেঞ্জ করে দেব। বাইকটি 2টি চাবি সহ আছে এবং চলা 2000 প্লাস। সামনে অংশতে কোনো দাগ নেই এবং চলার সাথে টায়ারের হুবহু মিল আছে, দেখেন শোরুম কন্ডিশন। তো বাইকটি গ্যালাসির দিক দিয়ে 100 আছে এবং নিখুঁতের দিক দিয়ে 100 আছে। বাইক 22-এর মডেল এবং খুবই সুন্দর, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। বাইকটির দাম আসবে 1,30,000 টাকা। এরপরে 135, অরিজিনাল রং, অরিজিনাল কালার এবং হেড সিলিন্ডার পর্যন্ত অরিজিনাল আছে। বাইকটি অনেক সুন্দর আছে, ফুল টাকা নাম্বার, দিনাজপুরের নাম্বার, এবং এই জিনিসগুলো নিখুঁত আছে। 12, 13, 71 নাম্বার। এই সাইডটাও অরিজিনাল স্টিকার, অরিজিনাল সাইড কভার, সাইড এবং হেড সিলিন্ডার পর্যন্ত অরিজিনাল আছে। হেড সিলিন্ডার দেখুন, হেড সিলিন্ডার অরিজিনাল আছে। তো সব মিলে বাইকটি একদম নতুনের মতোই ধরা যায় এবং শোরুম কন্ডিশন, ঠিক আছে, এবং ভালো আছে আর কি। তো বাইকটির দাম আসবে 1,25,000 টাকা। এরপরে হোন্ডা লিভো, এটা হলো 2021-এর মডেল, হাইড্রোলিক, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। সামনে পিছনে দুইটা চাই এবং নতুনের মতোই আছে, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। ইঞ্জিনটা দেখবেন, দেখেন সামনে টায়ারটা কিন্তু অনেক নতুনের মতোই আছে, ফুল ফ্রেশ। তো বাইকটির দাম আসবে 1 লক্ষ টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে এসপি শাহিন, এই বাইকটি বিক্রি হয়ে গেছে, আর আজকেই ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। ফুল ফ্রেশ বাইকটি ছিল, নাম্বার ছাড়া, নাম পরিবর্তন করাও হয়েছে। তো যিনি নিয়েছেন তার কাছে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। দেখ ফুল ফ্রেশ বাইক ছিল, ফুল ফ্রেশ। ইঞ্জিনটাও আনটাচ ছিল। কোনো কিছুই দেখার কিছু নেই, নতুন নেওয়া রেটে নেওয়া একই কথা। দেখুন টাঙ্কিতে কোনো বিন্দুমান দাগ নেই, স্কেচ নেই, ফুল ফ্রেশ। বাইকটি চলা ছিল এই যে এত 2500। তারপরে মিটার দেখে দেখবেন না, বাইকটি আসলে অনেক সুন্দর আছে। বাইকটির দাম আসবে 1,12,000 টাকা ফিক্সড, 1,12,000 টাকা ফিক্সড, ঠিক আছে। এবং সামনে পিছনে সব কিছুই ফুল ফ্রেশ আছে। ঠিক আছে, দেখো কত সুন্দর লাগতেছে,
পরেও নেই, কোনো সময় পরেও নেই এবং গ্যাসাও খায় নাই কোনো দিকে। এরপরে অ্যাপাচি RTR নিউ মডেল, আপডেট মডেল, 160 সিসি, বর্তমান মডেল, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। বাইকটি লাল কালার, গ্লোসি লাল এবং আপডেট মডেল, নিউ মডেল। বাইকটি চলা সম্ভবত 3000 প্লাস, 2টি চাবি সহ আছে, ফুল ফ্রেশ এবং অনেক সুন্দর। বাইকটির দাম আসবে অনলি 1,38,000 টাকা, 1,38,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ। সামনে পিছনে আবারও দেখাইতেছি, দেখুন ফুল ফ্রেশ, এখানে হালকা একটু দাগ আছে, এছাড়া কোনো দাগ নেই, স্পট নেই, ঠিক আছে, এছাড়া আর কোনো দাগ নেই, স্পট নেই, ফুল ফ্রেশ। এরপরে অ্যাপাচি RTR 160 সিসি ম্যাট রেড, এটা 2018-19 মডেল, ফুল ফ্রেশ একটি বাইক এবং শোরুম কন্ডিশনে আছে, যদিও 18-19 মডেল, কিন্তু গাড়িটা দেখেন একটু, আপনারাই গভীরভাবে তাকায় দেখেন কত নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। সারা বাংলাদেশে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইলেন্সার থেকে নিয়ে সব কিছুই ফুল ফ্রেশ এবং আলোকে আছে। দেখেন টাঙ্কিটা কত ফ্রেশ, ঠিক আছে, ফুল ফ্রেশ টাঙ্কি। তো বাইকটি শোরুম কাগজ পরিবর্তন শুধু দাম আসবে 1,10,000 টাকা ফিক্সড, 1,10,000 টাকা ফিক্সড একদম, 160 সিসি, ঠিক আছে। এরপরে RTR 160 সিসি 2021 বাইকটির শোরুম থেকে ওঠানো হয়েছে, ম্যাট ব্লু। বাইকটি আরও নতুন, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। সারা বাংলাদেশে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন ইজিভাবে নিজের নামে। 3টা RTR কিন্তু একদম শোরুম কন্ডিশন আছে। এটা গোড়া লোগো, 2021 বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে, শোরুম কাগজ আমাদের হাতে চলে আসছে এবং ফুল ফ্রেশ এই বাইকটি। দেখুন সামনে পিছনে চতুর সাইডে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, একদম নতুন বাইক, একদম নতুনের মতোই আছে, গোড়া লোগো, 2টি চাবি সহ আছে। বাইকটির টাঙ্কির দিকে তাকালে মনে হচ্ছে যে নতুন একদম, ঠিক আছে। বাইকটির দাম আসবে 1,25,000 টাকা। ডিসকভার 100 2011 মডেল, এই বাইকটিও মোটামুটি ভালো আছে। বাইকটির দাম আসবে অনলি 70,000 টাকা। এরপরে হিরো ইগনিটর, এই বাইকটিও ফুল ফ্রেশ এবং 2 বছরের জন্য ব্যাংক আপ করা আছে, রেজিস্ট্রেশন জমা দেওয়া আছে, আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে না। বাইকটি শুধু এক জায়গাতে একটুখানি দাগ আছে সাইড কভারের সাইডে, এছাড়া কোনো ধরনের দাগ নাই, স্পট নাই এবং ফুল ফ্রেশ। ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, ইঞ্জিনের গ্যারান্টি আমি দিয়ে দিব এবং বাইকটির শোরুম কাগজ পরিবর্তন শুধু দাম আসবে 90,000 টাকা। TVS স্ট্রাইকার 2022 মডেল, একদম নতুন, একদম নতুন, রিমোট কন্ট্রোল এবং মাত্র চলছে 1800 কিলো, 1900 কিলো, অরিজিনাল চলা, জেনুইন চলা। তো 1900 কিলো চলার বাইক একদম নতুন হবে, এটাই কিন্তু স্বাভাবিক। ফুল ফ্রেশ বাইক, 2টি চাবি সহ আছে এবং রিমোটও আছে। দেখেন চলাটা ওইটা দেখুন, 1900 কিলো গাড়িটি চলা, জেনুইন চলা, অরিজিনাল চলা এবং চলার সাথে টায়ার, চাবি সব কিছুই মিল আছে, ঠিক আছে। দেখুন তো বাইকটির দাম আসবে 1,03,000 টাকা ফিক্সড, 1,03,000 টাকা ফিক্সড একদম, ঠিক আছে। কোনো দরদাম করার সুযোগ নেই। সাইড কভার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত, মনে হচ্ছে শোরুম থেকে মাত্রই বের করা হয়েছে। আবারও দেখানোর চেষ্টা করতেছি, চতুর সাইডে এক নজর করে দেখুন, গ্লাসের দিক দিয়ে দেখুন কত নিখুঁত এবং শোরুম কন্ডিশন, ঠিক আছে। ফুল ফ্রেশ, যারা নতুন শোরুম থেকে গাড়ি উঠাইতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি, ঠিক আছে। এরপরে দেখাবো RKS বাইকটি দেখাবো। দেখুন এই যে চলে আসছে RKS লাল কালার, 100 সিসি, একদম নতুনের মতোই আছে বাইকটি। ইঞ্জিনের গ্যারান্টি আমি লিখিত আকারে দিব, ইঞ্জিন যে ইনটেক আছে, ইঞ্জিন যে প্যাকেট আছে, এই ব্যাপারে আমি লিখিত আকারে গ্যারান্টি দিব। বাইকটি
এক হাতেই চলেছে, আমাদের বগুড়া এক মুরব্বির বাইক। এটা দেখতে কিন্তু মোটামুটি এফজেডের মতোই, ওয়ান টেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশে যে কোনো বিআইটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, আমরা মালিকানা চেঞ্জ করে দেব। এবং এটা কিন্তু পিছনে মোটা টায়ার, অর্থাৎ নিউ মডেল, বর্তমান মডেল, আপডেট মডেল। দেখুন পিছনে খুরমা বিট এবং নিউ মডেল, মোটা টায়ার। তো বাইকটির দাম আসবে 65,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 65,000 টাকা একদম, ঠিক আছে। ঈদ উপলক্ষে করে এই বাইকগুলোর দাম কমাই দেওয়া হয়েছে, নতুন একদম, ঠিক আছে। সেলফি স্টার্ট এবং সব কিছু অলোকে আছে। তো এই শোরুমে যেগুলো বাইক আছিল আলহামদুলিল্লাহ মোটামুটি দেখানোর চেষ্টা করেছি আংশিকভাবে। আমার দ্বিতীয় শোরুমে কী কী বাইক আছে সেটা আপনাদেরকে এখনই দেখাবো। ধৈর্য সহকারে দেখুন এবং কাটছাট করবেন না। গাইস, এই শোরুমে যে প্রথমটা বাইক দেখাবো সেটা হচ্ছে টার্বো। এখনকার মোটা টায়ারের টার্বো দেখতে পাচ্ছেন, মোটা টায়ার, আর্মি বিট এবং ফুল ফ্রেশ ম্যাট রেড, ঠিক আছে। 125 সিসি বাইক, ইঞ্জিন গ্যারান্টি আছে, ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে নেই, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের স্টিকার বন্ধ উঠে নেই, ফুল ফ্রেশ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন ইনটেক, ফুল ফ্রেশ বাইক, হাইড্রোলিক আছে, সেলফি স্টার্ট এবং ডিজিটাল মিটার। এই বাইকটির দাম আসবে মাত্র 60,000 টাকা। ব্যাংকটা পড়া আছে, 2 বছরের জন্য ব্যাংকটা পড়া আছে। রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে না, আলাদাভাবে 12,000 টাকা সেভ হয়ে যাবে এখানে। রেজিস্ট্রেশনের জন্য 12,000 টাকা জমা দেওয়া লাগতো, সেটা আর দেওয়া লাগবে না, এইটাই দিয়েই হবে। 60,000 টাকা ফিক্সড প্রাইস। তারপরে ড্যাং বুলেট ওয়ান টেস্ট, এই বাইকটা একদম ব্র্যান্ড নিউর মতোই আছে এবং ফুল ফ্রেশ। এক নজরে শুধু দেখাবো, দেখুন একদম চকচকা ঝকঝকা, একদম চকচকা ঝকঝকা এবং টায়ার থেকে নিয়ে আর সব কিছুই একদম নতুন, ঠিক আছে। তো বাইকটির দাম আসবে মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা ফিক্সড। পালসার সাদা ইঞ্জিনের, 2009-এর মডেল, ইঞ্জিনের অবস্থা অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো ইঞ্জিনের অবস্থা। এটা নাম্বার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড রেডি আছে, ফুল ফ্রেশ বাইক দেখতে পাচ্ছেন। দুটি টায়ার সহ অনেক ভালো আছে, ইঞ্জিনের চেহারাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালার। তো এই বাইকটির দাম আসবে মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা। এরপরে রয়্যাল প্লাস 22-এর মডেল, 2 বছরের জন্য ব্যাংকটা পড়া আছে, আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে না, এটি দিয়েই চলবে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি ফুল ফ্রেশ এবং আপডেট মডেল, নিউ মডেল, 2022-23-এর মডেল। এইটা নেওয়া আর শোরুম থেকে নেওয়া একই কথা। যারা রয়্যাল প্লাস শোরুম বরাবর গাড়ি কিনতে চান তাদের জন্য বাইকটি একদম নতুন। সামনের টায়ার দেখলেই বুঝতে পারতেছেন যে কত নতুনত্ব আছে এবং পিছনের টায়ারটাও দেখাইতেছি, দেখুন কত নতুন, ঠিক আছে। তো বাইকটি ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ এবং শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। অরিজিনাল চলা 6,000, এইগুলো মিটার কিন্তু কমানো যায় না। অরিজিনাল চলা 6,000, বাইকটির দাম আসবে 70,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 70,000 টাকা। এরপরে পালসার 2009-10-এর মডেল, এটা কালো কালার। এই বাইকটি ফুল টাকা নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার, বগুড়া। তো বাইকটির দাম আসবে অনলি 70,000 টাকা, অনলি 70,000 টাকা, কালো কালার এবং কোনো কাজকর্ম নেই। এরপরে 2022-এর হিরো স্প্লেন্ডার প্লাস, আপডেট মডেল, নিউ মডেল, এখনকার বর্তমান মডেল, কালার দেখেই বুঝতে পারতেছেন একদম ব্র্যান্ড নিউ। সেলফি স্টার্ট, 3,000 প্লাস চলা, 2022-এর গাড়ি। এই বাইকটির দাম আসবে অনলি 80,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে 75,000 টাকা।
শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র ৭৫,০০০ টাকা। এরপরে ডাইং বুলেট V2, এখনকার আপডেট মডেল, নিউ মডেল, 2 বছরের জন্য ব্যাংকটা করা আছে এবং ফুল ফ্রেশ, একদম নতুন বাইক। এই যে ব্যাংকটা করা আছে 2 বছরের জন্য, এইটা দিয়েই আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটি শোরুম বরাবরই আছে, একদম টিপটপ লাল কালার। বাইকটির দাম আসবে অনলি ৬৫,০০০ টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র ৬৫,০০০ টাকা ফিক্সড। এরপরে ডায়াং বুলেট লাল কালার, এই বাইকটিও নতুনের মতোই আছে, এখনকার আপডেট মডেল, নিউ মডেল, ফুল ফ্রেশ। দেখেন V2-র আগের মডেল ওটা। বাইকটির দাম আসবে মাত্র ৪৫,০০০ টাকা। এরপরে কালো কালার একটি বাইক, এখানে হালকা একটু গ্যাস আছে, মেশিং করে দিব। এটা নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। একদম ফুল ফ্রেশ বাইক। এই বাইকগুলো কিন্তু ইঞ্জিন আনটাস, ইঞ্জিন ইনটেক, ঠিক আছে। তো এই বাইকটির দাম আসবে মাত্র ৪৬,০০০ টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। মেট্রো প্লাস এই বাইকটি এই মাত্র নিয়ে আসা হয়েছে, 2টি চাবি সহ আছে, দেখতে পাচ্ছেন, এবং ফুল ফ্রেশ, হাইড্রোলিক সামনে আছে। এবং টায়ার থেকে নিয়ে সব কিছু কিন্তু প্রায় নতুনের মতোই আছে। বাইকটির দাম আসবে অনলি ৮০,০০০ টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে ৮০,০০০ টাকা। এরপরে চায়না ম্যাট ব্লু, 2 বছরের জন্য ব্যাংকটা করা আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এটা কিন্তু ডাবল ডিস্ক এবং 2 বছরের জন্য ব্যাংকটা করা আছে। পুরা বডি কিন্তু ফুল ফ্রেশ এবং ইঞ্জিন আনটাস, ইঞ্জিন ইনটেক। ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলা যাবে না, ইঞ্জিন একদম শোরুম কন্ডিশনে আছে। গাইস, এই বাইকটির দাম আসবে মাত্র ৮০,০০০ টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র ৮০,০০০ টাকা। এরপরে সিটি 100, 2 বছরের জন্য ব্যাংকটা পড়া আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। আমরা মালিকানা চেঞ্জ করে দেব যে কোনো ডিস্ট্রিক্টে হওয়ার জন্য, কারণ এটা ফাইল জমা হয় নাই, ফাইল আমাদের কাছে আছে, শুধু নাম চেঞ্জ করে আমাদের কাছে বিক্রি করে দেব। বাইকটি 2015 মডেল, দাম আসবে মাত্র ৭০,০০০ টাকা। এরপরে টিভিএস এক্সেল 100, একদম ফুল ফ্রেশ, 2 বছরের জন্য নাম্বার করা আছে, সিরাজগঞ্জের নাম্বার, সেলফি স্টার্ট এবং 2020-এর মডেল। গাড়ির আউটসাইডে কোনো ধরনের প্রবলেম নেই এবং ইঞ্জিনে তো কোনো প্রবলেম নেই, 100 আছে, 2টি চাবি সহ আছে। বাইকটি চলার 28 কিলোমিটার, দাম আসবে মাত্র ৬০,০০০ টাকা। ডাইং 80, এটা ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে যে কোনো বিএটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। সেলফি স্টার্ট এবং কালো কালার, ফুল ফ্রেশ বাইক। তো গাইস, এই বাইকটির দাম আসবে অনলি ৪৭,০০০ টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এই বাইকটি আজকে পাঠিয়ে দেওয়া হবে ময়মনসিংহ, যেহেতু বাইকটি বিক্রি হয়ে গেছে, আমাদের এক বড় ভাই অনলাইনের মাধ্যমে ক্রয় করেছে, ময়মনসিংহ চলে যাচ্ছে আজকে। 2018 মডেল, কাইট মাত্র 30,০০০ টাকা। এরপরে দেখেন জাপানি CD80, এটা ফুল টাকা নাম্বার, জয়পুরহাটের নাম্বার এবং অরিজিনাল কালার, কোনো ধরনের কালার বা রঙের টাচ আপ করা হয়নি, একদম অরিজিনাল কালার, অরিজিনাল রং, সব কিছুই আছে স্টিকার সহ। ইঞ্জিনের অবস্থাটা অনেক ভালো আছে, মাঝে মধ্যে আমিও চালাই এটা, 2টি চাবি সহ আছে। তো বাইকটির দাম আসবে মাত্র ৭০,০০০ টাকা ফিক্সড। এরপরে ডাইং রানার, এটা হচ্ছে ফ্রিডম 6 মডেল, নাম্বার ছাড়া, সেলফি স্টার্ট আছে এবং সেলফ ওকে আছে,
সেলফ ওকে আছে, কালো কালার, ফুল ফ্রেশ, ঠিক আছে। তো বাইকটির দাম আসবে মাত্র 36,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এরপরে 135, এটা ওয়ান ডেস অবস্থা আছে। আমাদের চট্টগ্রামের জাহিদুল ইসলাম ভাই ফুল টাকা দিয়ে রাখছেন, যেহেতু উনি বিদেশে থাকেন এবং টাকাও পরিশোধ করে দিয়ে রাখছেন, এজন্য বাইকটি ব্যাপারে আর কিছু বলবো না, বাইকটি ওনার। এই মাত্রই নিয়ে আসা হয়েছে, ধোয়াও হয় না, দেখতেন কাদা দেওয়া পরে, মানে কাদা দেওয়া জর্জরিত, কোনো ধরনের ধোয়া পলিশ টলিশ করা হয়নি দেখুন। তো এটা হলো 2021-এর মডেল, 2021-এর শেষের দিকে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। ইঞ্জিনের গ্যারান্টি আছে এবং নাম্বার ছাড়া ওয়ান ডেস। রিমোট কন্ট্রোল, আপনারা জানেন কিন্তু রিমোট সিস্টেম যেটা, সেটা হচ্ছে নিউ মডেল, আপডেট মডেল, এখনকার বর্তমান মডেল। ফুল ফ্রেশ, শুধু কাদা মাখানো আছে এতটুকু, আর কিছু না। রিমোট সাথেই আছে কিন্তু, এই যে রিমোট, দুইটি চাবিও আছে, দুইটি চাবি এবং রিমোট সাথে আছে। তো এই বাইকটির দাম আসবে মাত্র 92,000 টাকা। রিমোট সিস্টেম বাইক কিন্তু, আপডেট মডেল, নিউ মডেল, এখনকার বর্তমান মডেল, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 92,000 টাকা। এই শোরুমের সর্বশেষ যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে ফ্রিডম, এখনকার আপডেট মডেল, নিউ মডেল, বর্তমান মডেল, নাম্বার ছাড়া ওয়ান ডেস। সারা বাংলাদেশে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করে দেবেন। তো বাইকটি ইঞ্জিনের গ্যারান্টি আছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এটা সব কিছুই মোটামুটি ফ্রেশ আছে। তো বাইকটির দাম আসবে অনলি 45,000 টাকা ফিক্সড একদম, ঠিক আছে, অনলি 45,000 টাকা ফিক্সড একদম। তো এই শোরুমে মোটামুটি কম দামের যেগুলো বাইক আপনারা নিতে চাচ্ছেন, আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে আমার 3য় নাম্বার শোরুমে কিছু বাইক আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। سنخوض معاركنا وسنمضي جموعا غدا ونعيد الحق المغتصبا وبكل القوة ندفع وبكل القوة ندفع بسلاح الحق البتان سنحرر জি গাইস, আমার 3য় নাম্বার শোরুমে প্রথম যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে হিরো গ্ল্যামার, 2021-22-এর মডেল, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। তার প্রমাণ হচ্ছে টায়ার, দেখুন সামনে পিছনের টায়ার দুটাই একদম নতুনের মতো এবং ফুল ফ্রেশ, নাম্বার ছাড়া ওয়ান ডেস। যে কোনো জেলায় নাম্বার করার সুযোগ আছে এবং আপনার কাছে যখন বিক্রি করবো তখন আমরা মালিকানা চেঞ্জ করে দিব, যাতে করে মালিক আপনি হন। তেলে সাশ্রয় বাইক কিন্তু এটা, 17 ইঞ্জিন দেখেন, এই ইঞ্জিনগুলো তেলে খুবই সাশ্রয়, ঠিক আছে। আর যেগুলো হেড উপর দিকে সেগুলো একটু তেল একটু তুলনামূলক একটু বেশি খায়, আর এই ইঞ্জিনগুলো একটু তেলে খুবই সাশ্রয় এবং মানে কম তেলে বেশি যায়, ঠিক আছে। তো একদম ব্র্যান্ড নিউ, এখনকার আপডেট মডেল, নিউ মডেল, ফুল ফ্রেশ, কোনো জায়গার দাগ নাই, স্পট নাই, সামনে টায়ারটাও দেখুন একদম ব্র্যান্ড নিউ। ফুল ফ্রেশ বাইক, যারা 60+ তেলে নিতে চান 1 লিটারে, তাদের জন্য এই বাইকটি, বিশেষ করে যারা কোম্পানি কাজ করেন এবং যারা দিন 100-200 কিলো চালানো লাগে, তাদের জন্য এই বাইকটি খুবই তেলে সাশ্রয়, সেলফি স্টার্ট। আমরা মালিকানা চেঞ্জ করে দেবো, যার নামে বাইক হবে, মানে যার কাছে বাইক বিক্রি করবো তার নামে আমরা মালিকানা চেঞ্জ করে দেবো, শোরুম কাগজগুলো। তো বাইকটির দাম আসবে অনলি 88,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 88,000 টাকা। এরপরে 2022-এর মডেল, 2022 বাইকটি তোলা, একদম ব্র্যান্ড নিউ, শোরুম কাগজ পরিবর্তন করা যাবে, এটা নাম্বার ছাড়া ওয়ান ডেস। যেহেতু নাম্বার ছাড়া ওয়ান ডেস বাইক হলে যে কোনো টাইমে শোরুম কাগজ পরিবর্তন করা যাচ্ছে, মালিকানা চেঞ্জ যাকে বলা হয়। এবং কালারের দিক দিয়ে যদি 100 না হয় তাহলে বাইক দিবেন, ইঞ্জিনেও 180 আছে, কারণ এটা 22-এর মডেল, 22 বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। তো 22-এর বাইক এবং এখনকার আপডেট মডেল, নিউ মডেল, বর্তমান মডেল, গলসি কালো, এই বাইকগুলো দেখার কিছুই নেই। দেখেন কালার দিক দিয়ে বলতেছেন বাইকটি কেমন, 2000 প্লাস চলা,
তো বাইকটির দাম আসবে 1,62,000 টাকা ফিক্সড প্রাইস, 1,62,000 টাকা ফিক্সড প্রাইস নতুন শোরুম উপলক্ষে করে, ঠিক আছে। এরপরে দেখুন পালসার পাগলো 3 2016 মডেল, ফুল টাকা নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার। এই বাইকটি কালো লাল, প্রথম মালিকেরই আছে এবং ইঞ্জিনের কোয়ালিটি 100-100ই আছে, এত কোনো সন্দেহ নেই। যারা কম প্রাইসে ফুল টাকা নাম্বার কিনতে চান তাদের জন্য বাইকটি। প্রথম মালিকের বাইক, টায়ার দুটাই অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো এই বাইকটি সেলফি স্টার্ট আছে, দুটি চাবি সহ আছে, ফুল টাকা নাম্বার, এ ক্লাস বাইক। এই বাইকটি হলো এ ক্লাস। তো বাইকটির দাম আসবে অনলি 1 লক্ষ টাকা। এরপরে দেখুন 2022 মডেল, 2022 বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। এটা ম্যাট প্লাটিনা 110 সিসি, এখনকার আপডেট মডেল, নিউ মডেল। যারা এখনকার আপডেট মডেল, নিউ মডেল বাইক কিনতে চান, প্লাটিনা, তেলের সাশ্রয়, 110 সিসি, এখন পর্যন্ত স্টিকার ওঠে নেই। এখন ফুল ফিনিশ বাইক, কালো লাল এবং নতুন নেওয়া আর এই বাইকগুলো নেওয়া একই কথা। দুটি চাবি সহ আছে, ডিজিটাল মিটার এবং সামনে হাইড্রোলিকও আছে। তো সব মিলে বাইকটা একদম শোরুম কন্ডিশন। এই বাইকটির দাম আসবে অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে করে একদম দাম কমাই দিলাম, ঠিক আছে। এরপরে এই বাইকটি একজন দেখতে চাইছেন, তাকে উদ্দেশ্য করে বলতেছি, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যিনি দেখতে চাইছেন তাকে মানে উদ্দেশ্যটা বেশি মনে করতেছি। দেখুন প্রতিটা অংশ একটু 1-2 মিনিট এটা একটু সময় দিব। প্রতিটা অংশ একদম নিখুঁত, সিগন্যাল লাইটও নিখুঁত আছে। এই যে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু ওয়াল ওকে আছে এবং ফুল ফ্রেশ। টাঙ্কি থেকে তাকান, ফুল ফ্রেশ টাঙ্কি এবং নিখুঁত। দেখেন গ্যালেসের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে 100-100 আছে, ঠিক আছে। ইঞ্জিনটা দেখুন, আন্দাজ ইঞ্জিন ইনটেক। সাইড কভার দেখুন, ফুল ফ্রেশ। শুধু এখানে স্টিকার একটু উপর একটুখানি স্পট আছে, এটা ব্যাগ রাখার কারণে। যদি বলেন যে এই স্টিকারটা চেঞ্জ করে দেন, নতুন করে দেন, তাও সম্ভব। আর যদি বলেন যে না নতুন অরিজিনালি থাক, তারপরেও চলবে, সমস্যা নেই। আর যদি বলেন একদম ফ্রেশ চাচ্ছি, তারপরেও আমি করে দিব, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এই সাইডে সিগন্যাল লাইট দুটি একদম নিখুঁত, ফুল ফ্রেশ এবং নাম্বার ভ 14-47-35 নাম্বার অফ ফাইন সিরিয়ালগুলো। 2018 মডেল, কিন্তু এটা 2018 মডেল, ফুল ফ্রেশ বাইক। দেখেন, দেখতে পাচ্ছেন ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, ট্যাবিট পর্যন্ত খোলা পড়ে নাই, এটাই নিচ্ছে। তো বাইকটি 3000 প্লাস চড়া। এটা অ্যানালগ মিটার, যদিও গ্যারান্টি নেই, তারপরেও 3000 মিটার পাইছি, এই অবস্থায় আমি দেখাতেছি। এবং কালারের দিক দিয়ে 100-100 আছে, দেখুন দেখতে পাচ্ছেন, কালারের দিক দিয়ে 100-100 আছে। তো 2018 মডেল, 2 বছর জন্য নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, প্রথম মালিক। এখন পর্যন্ত প্রথম মালিকেরই আছে, দ্বিতীয় মালিক কেউ হয় নাই। যার কাছে বিক্রি করবেন তিনিই হবেন দ্বিতীয় মালিক, ঠিক আছে। তো বাইকটি দাম আসবে মাত্র 90,000 টাকা, একদম, কোনো দরদাম করার সুযোগ নেই। এই দামের মধ্যেই আপনাকে নিতে হবে। যদি নেওয়া চলে নেবেন, না হলে কথা বলবেন না, ঠিক আছে। একদম 90,000 টাকা। এরপরে ডাইং 80, 2 বছর জন্য ব্যাংকটা পড়া আছে। এই বাইকটি একদম নতুন, 4000 প্লাস চলা, অরিজিনাল চলা 4000, ফুল ফ্রেশ বাইক, একদম নতুনের মতোই আছে, কোনো দাগ নাই, স্পট নাই, অরিজিনাল চলাই। এটা মিটার কমানো হয় নাই, ফুল ফ্রেশ বাইক, ডাইং 80, সেলফি স্টার্ট, 2 বছর জন্য ব্যাংকটা পড়া আছে। এই বাইকটির দাম আসবে মাত্র 50,000 টাকা ফিক্সড, একদম 50,000 টাকা। এরপরে ডাইং বুলেট, এখনকার আপডেট মডেল, নিউ মডেল, ম্যাট কালার, এটা কিন্তু ম্যাট কালার। এখনকার বুলেট V2 বলে। ইঞ্জিন আন্দাজ, ইঞ্জিন প্যাকেট এবং উপরের অংশ থেকে নিয়ে প্রতিটা অংশ নিখুঁত পরিমাণ আছে। অরিজিনাল চলায় দেখুন 7000। তো অরিজিনাল চলা 7000 হলে বাইকটি কেমন নতুন হবে এটা কিন্তু আপনাদের জানান বা অজানা নেই, ঠিক আছে। ফুল ফ্রেশ, দেখেন চেহারাটা দেখুন। এবং 2 বছর জন্য ব্যাংকটা পড়া আছে। এই বাইকটি 2 বছরের জন্য ব্যাংকটা পড়া আছে, যে কোনো জেলায় নাম্বার আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। তো বাইকটির প্রাইস দেওয়া ছিল 75,000 টাকা। নতুন শোরুম উপলক্ষে করে বাইকটির দাম হবে
মাত্র 65,000 টাকা ফিক্সড, একদম 65,000 টাকা ফিক্সড শোরুম কাগজ পরিবর্তন সহ। সাথে বোনাস হিসেবে পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন ফি, রেজিস্ট্রেশনের টাকাটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপরে টিভিএস স্ট্রাইকার ফুল ফ্রেশ অরিজিনাল চলাই, দেখুন টায়ারের রং পর্যন্ত ওঠে নাই, এবং এই টায়ারটা শোরুমের মতো যদি না হয় বাইক নেবেন না। দেখুন একদম শোরুম কন্ডিশন টায়ার, এবং শোরুম কন্ডিশন সব কিছুই হাইড্রোলিক, চুল পরিমাণও ক্ষয় জানে কিন্তু। মানে এই বাইকটি এক প্রবাসীর ছিল, দীর্ঘদিন ব্যবহার করতে পারে নাই, ওনার ওয়াইফ আমাদের কাছে বিক্রি করে দিয়েছে, যার কারণে বাইকটি চলছে কম। 2টি চাবি সহ আছে, একদম নতুন বাইকের মতো আছে, এবং ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে নেই, এটাই বাস্তব, এটাই সত্য। বিশ্বাস করবেন না করেন সেটা আপনার ব্যাপার। এবং ফুল ফ্রেশ বাইক, দেখুন কোনো ধরনের দাগ নাই, স্পট নাই, সামনে পিছনের টায়ার একদম অরিজিনাল এবং শোরুম কন্ডিশন টায়ার। দেখুন এটা কোনো পিছনের টায়ার, দেখুন পিছনের টায়ার শোরুমের মতোই 100 আছে। নাম্বার সারা ওয়ানডে সারা বাংলাদেশে যে কোনো বিআরটির মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কালো লাল বাইক যারা খুঁজতেছেন সেলফি স্টার এবং টিভিএস স্ট্রাইকার, শোরুমের মতো যদি বাইকটি না হয়, বেচার উদ্দেশ্যে বলতেছি না, বাস্তব কথা বলতেছি, শোরুমের মতো যদি বাইকটি না হয়, বাইক সরাসরি বলতেছি ব্যাগ দেবেন, কোনো আপত্তি নেই, ব্যাগ দেবেন, ঠিক আছে। দেখেন কালারের দিক দিয়ে 100-তে 100 আছে, সাইড কভারটা দেখুন 100-তে 100, ঠিক আছে। এবং ইঞ্জিনের চেহারা দেখুন, ইঞ্জিনের দেখুন তো ইঞ্জিনের একটা নাটে হাত পড়ছে না, নাই। হেড সিলিন্ডার অরিজিনাল এবং আনটাচ, ঠিক আছে। তো বাইকটির দাম আসবে মাত্র 90,000 টাকা, বাইকটির দাম আসবে মাত্র 90,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ, ঠিক আছে। সর্বশেষ যে বাইকটি দেখাবো, এটা নতুন শোরুম উপলক্ষে করে বিক্রি দেওয়া হয়েছিল, বাইকটি ওই দিনই বিক্রি হয়ে গেছে, বায়নাপত্র হয়ে গেছে। যেহেতু বায়নাপত্র হয়ে গেছে, এই ব্যাপারে আর কথা বলবো না, 27 তারিখে হয়তো বা উনি নিয়ে নেবেন, ঠিক আছে। তো এই পর্যন্তই আজকের ভিডিওতে। শেষে একটা কথা বলবো যে বায়না দেওয়ার পরে গাড়ি নেবেন না, এরকম যেন না হয়। বায়না দেওয়ার পরে গাড়ি নিতে হবে, এটাই চেষ্টা করবেন, ঠিক আছে। তাছাড়া বায়না টাকা ফেরতযোগ্য হবে না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।